আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে সরিষার তেলে টমেটো দিয়ে অসম্ভব মজাদার, জিভে জল চলে আসার মতো একটি রেসিপি শেয়ার করতে আসলাম। তো রেসিপিটা করার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে 1.5 থেকে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। এরপর এখানে হচ্ছে কিছু পাকা টমেটো নিয়েছি, আর টমেটোগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি। দেখতেই পারছেন কিভাবে কেটে নিলাম। এবার এই কেটে নেওয়া টমেটোগুলোকে একে একে আমি এই সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো টমেটো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এটাকে জাল করব। তবে এই পর্যায়ে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। তো লবণটা পরবর্তীতেও দেওয়া যাবে, তো এই পর্যায়ে দিয়ে দিলে কি হয়, টমেটোগুলো খুব দ্রুত আসলে সফট হয়ে যাবে, সেই জন্য লবণটা আমি এই পর্যায়ে দিয়ে নিলাম। তারপরেও প্রয়োজন হলে পরবর্তীতে এটা টেস্টটা দেখে দেওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন লবণটা দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে একটু উল্টে পাল্টে দিলাম। তারপর মিডিয়াম আঁচে কিছুটা সফট হওয়া পর্যন্ত আমি এটাকে জাল করছি। আর যেহেতু টমেটোগুলো একদম পাকা ছিল, খুব দ্রুতই এই টমেটোগুলো সফট হয়ে গিয়েছে, খুব বেশি সময় লাগেনি। তো যে এই টমেটোগুলো একটু পাকা হয় সেই ধরনের টমেটোগুলো দিয়ে এই রেসিপিটা করলে বেশি মজার হয়। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে রিকোয়েস্ট রইল প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে দেখবেন অবশ্যই আপনাদের প্রয়োজনীয় কিছু না কিছু রেসিপি পেয়ে যাবেন। তো টমেটোগুলো সফট হয়ে যাওয়ার পর আমি এগুলোকে নেড়ে চেড়ে একদম গলিয়ে নিয়েছি। তারপর আরও 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন টমেটোর মধ্যে যে এক্সট্রা পানিটা উঠেছিল সেটা কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। তো এখন আমি এই টমেটোর মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিব। তারপর সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর পরবর্তী স্টেপে চলে যাব। টমেটোর পেস্টটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে আমি 3টা পেঁয়াজ একদম মিহি করে কুচি করে নিয়েছি। 4-5টা কাঁচামরিচ কুচি করে, আপনার এখানে চাইলে শুকনো মরিচটা টেলে দিতে পারবেন। ধনিয়া পাতা নিয়েছি, আর হচ্ছে 3 টুকরো বড় সাইজের রসুনের কোয়া তেলে ভেজে নিয়েছি। তো এই সব কিছু আমি এখানে দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে দেওয়ার পর হাতের মাধ্যমে মাখিয়ে নিচ্ছি। প্রথমে রসুনের কোয়াগুলোকে একটু গলিয়ে নিচ্ছি, তারপর সব কিছু ভালো মতো মাখিয়ে নিচ্ছি যাতে করে পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। আর যেহেতু আমি লবণটা প্রথমেই দিয়েছিলাম টমেটো যখন আমি তেলে ভাজছিলাম তখন, সেই জন্য এই পর্যায়ে দিচ্ছি না, তবে পরবর্তীতে যদি প্রয়োজন হয় তাহলে দেখে দিয়ে নেওয়া যাবে। তো সব কিছু ভালো মতো মাখিয়ে নেওয়ার পর এখন আমি যে টমেটোর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে আমি একটা টমেটোর চাটনি তৈরি করব, আর আমি যেভাবে চাটনিটা তৈরি করছি সেমভাবে তৈরি করলে দেখবেন এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। মাছ মাংস ফেলে এটা দিয়ে পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজার হবে এই টমেটোর চাটনিটা। তো টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে সব কিছু জাস্ট ভালো মতো মেখে আমি মিশিয়ে নিলাম। আর এর মধ্যে আমার অসম্ভব মজাদার, জিভে জল চলে আসার মতো টমেটোর চাটনিটা একদম রেডি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। আর আমি লবণটাও চেক করে নিয়েছি, আমার চাটনির লবণটা পারফেক্ট আছে। তো আশা করব আমার আজকের এই অসম্ভব মজাদার সরিষার তেলে ভাজা টমেটোর চাটনির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করব নিরাশ হবেন না, পরিবারের ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।